আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে দেখাবো সুজির এই পিঠাটা খুব সহজে এবং তাড়াতাড়ি কিভাবে বাসায় তৈরি করতে পারেন। খেতেও কিন্তু অনেক মজা, আর এটাকে কিন্তু সবাই সুজির রসবড়িও বলে। তাহলে এখন রান্না শুরু করছি, আর ভালো লাগলে অবশ্যই আপনারাও একটু শেয়ার করে দেবেন। তো এখানে সুজির রসবড়া বানানোর জন্য এলাচের গুঁড়া নিয়েছি 1 চা চামচ। তারপর এখানে চিনি নিয়েছি পরিমাণ মতো। চিনিটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কেউ বেশি চিনি খান আবার কেউ কম। 3টা ডিম নিয়েছি। তারপর এখানে 1 কাপ সুজি নিয়েছি কয়েকটা এলাচ দুধের ভিতরে দেওয়ার জন্য, সামান্য একটু লবণ এবং ফুড কালার। ফুড কালারটা একদমই অপশনাল, আপনাদের যদি ভালো না লাগে তাহলে দিবেন না। আগে থেকে এখানে চুলায় গরম করতে দিয়েছি দুধ। তো এখানে হচ্ছে আমি গরুর দুধ নিয়েছি, আপনারা চাইলে এটা পাউডার দুধ দিয়েও করতে পারেন। তো গরুর দুধটা আসলে জাল দিয়ে ঘন করার কোনো দরকার নেই। এলাচগুলো এখানে দিয়ে দিলাম। যখন হচ্ছে সুজির বড়াগুলো ভেজে ভেজে এই দুধের ভিতরে দিব, তখন কিন্তু দুধটা ওই সুজির বড়াগুলো চুষে নেবে। তো এখানে হচ্ছে চিনি দিয়ে দিলাম 1 কাপ। আমার কাছে যদি মনে হয় মিষ্টিটা আরও লাগবে তাহলে আরও একটু চিনি দিয়ে নিব। তো আপনারা চাইলে কিন্তু এখানে চিনির বদলে গুড় দিতে পারেন, চাইলে খেজুরের গুড় দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারেন। সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেব। আর এখানে 1/2 চা চামচ এলাচ গুঁড়া দিয়ে দিব। তো আমার কাছে কালারটা একটু কম মনে হয়েছে, এই কারণে আমি আরও একটু দিয়ে নিলাম। তো আপনারা যদি কালার দিতে না চান তাহলে আপনারা হচ্ছে এখানে জাফরান দিয়ে নেবেন, তাতে কিন্তু টেস্টটা এবং ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর এই কালার দেওয়ার কারণে কোনো টেস্টও আসবে না, আর কোনো ফ্লেভারও এখানে অ্যাড হবে না। জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য এই কালারটা আমি এখানে দিয়েছি। এখন হচ্ছে সুজির মিশ্রণটা তৈরি করব, সেজন্য এখানে 3টা ডিম নিয়ে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিব। সামান্য একটু লবণ দিয়ে দেওয়ার পরে এটা একটু আমি গুলিয়ে নিব। তো আপনারা যদি লবণ দিতে না চান তাহলে দেবেন না, কারণ কেউ কেউ মিষ্টিতে কিন্তু লবণ খাওয়া একদম পছন্দ করে না, যেমন আমার হাজব্যান্ডও করে না, তবুও আমি একটুখানি দিয়ে নিলাম। তো যাই হোক, এখন এখানে 1/2 চা চামচ দিয়ে দিচ্ছি হচ্ছে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দেওয়ার পরে এরকম একটু দলা দলা হয়ে আসবে, তাতে ভয়ের কিছু নেই। সুজিটা দেওয়ার পর যখন সুন্দরভাবে এটা ব্লেন্ড করা হবে, তখন দেখবেন যে এলাচটা খুব সুন্দরভাবে এই সুজির সাথে ডিমের মিশ্রণের সাথে মিশে যাবে। তো এখন সুজিটা আমি একবারে দিলাম না, কারণ সুজিটা হচ্ছে ডিমের মধ্যে যে কিন্তু ফুলতে থাকবে। তো থিকনেসটা যদি বেশি হয়ে যায় তখন কিন্তু পিঠাটা শক্ত হতে পারে, এই কারণে আমি অল্প করে দিচ্ছি। আমার কাছে যদি মনে হয় যে পুরো 1 কাপই লাগবে তাহলে আমি দিব, আর যদি মনে হয় যে লাগবে না তাহলে দিব না। এখন খুব ভালোভাবে 3-4 মিনিটের মতো এটা ফেটিয়ে নিব, তাহলে পিঠাটা কিন্তু অনেক ফ্লাফি হবে। তেলটা গরম করতে দিয়েছি, আর হচ্ছে এখানে থিকনেসটা দেখতেই পাচ্ছেন কীরকম রেখেছি। আর এই মিশ্রণটা তৈরি করার সাথে সাথেই কিন্তু ভাজতে হবে, রাখা যাবে না। তো এখানে আমার হচ্ছে 1 কাপ সুজি লাগেনি, 1 কাপের কম লেগেছে। তো আমার কাছে থিকনেসটা বেশি মনে হয়েছে, এই কারণে আমি আর সুজি দেইনি। তো তেলটা যখন হালকা একটু গরম হয়ে আসবে তখন হচ্ছে বড়িগুলো দিয়ে দিচ্ছি। এই চামচটা দিয়ে দিচ্ছি কারণ সবগুলো বড়ি একই সাইজের হবে। তো এখন যখন দেখবেন হচ্ছে আপনারা বড়িগুলো তেলের উপর ভেসে উঠেছে, সেই সময় উল্টে দিবেন। আর যখনই দেখবেন যে তেলের উপরে ভেসে উঠেছে তখনই মনে করবেন যে বড়ির ভেতরটাও খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। তো এটাকে লাল করে ভাজার কোনো দরকার নেই, এভাবেই আমি তেল থেকে উঠিয়ে হচ্ছে সরাসরি গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দ্বিতীয় ব্যাচটা ভেজে নিচ্ছি। সবগুলো বড়ি ভাজা হলে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে সবগুলো বড়ি ভেজে দুধের ভিতরে দিয়ে দিয়েছি। দুধটাও কিন্তু গরম ছিল, আর বড়িগুলো ভেজে ভেজেও এর ভিতরে দিয়েছি। তো এটাকে এখন ঠান্ডা করতে রেখে দিব। যতক্ষণ পর্যন্ত ঠান্ডা হয়নি এটা কিন্তু খাবেন না। ঠান্ডা হওয়ার পরে এটার কালারটা কিন্তু আরও আসবে, আর হচ্ছে অনেক নরম হয়ে যাবে। তো ঠান্ডা হওয়ার পরে দেখেন বড়িগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে, আর খুব ভালোভাবেও অ্যাবজর্ব করে নিয়েছে দুধটা। আমি একটা খেয়ে দেখেছি, মাশাআল্লাহ টেস্টটা অনেক মজা হয়েছে। তো অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করলে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর বড়িগুলোর দেখতে কীরকম হয়েছে, একদম মালাই চপের মতো না? তো মালাই চপের মতো ওরকম টেস্ট না হলেও এটার টেস্টটা কিন্তু অন্যরকম। তো আমি একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা স্পঞ্জ হয়েছে। দেখেন আমি এটা চাপ দিলেই কিভাবে জুসটা পড়ে যাচ্ছে, একদম স্পঞ্জ মিষ্টি আছে যে সেরকম। তো আবার যদি আমি জুসের মধ্যে ডিপ করে নিয়ে এভাবে চাপ দিচ্ছি, আবার কিন্তু জুসটা পড়ে যাচ্ছে। এখন কেটে দেখাচ্ছি ভেতরটাও কীরকম হয়েছে। দেখেন মাশাআল্লাহ একদম সফট কিন্তু হয়েছে অনেক, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সবাই অনেক পছন্দ করেছে, আশা করি আপনাদেরও অনেক পছন্দ হবে। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।